কপালে দিয়েছে মন্ত্রটা বলো আকাশে বলো ভাই কপালে দিলাম পাপা যাই রে আমরা কত রাস্তা হেঁটে হেঁটে চলে এসেছি এখনই হ্যাঁ বাজা উলু দাও আগটা ভুলে গেছি তোমরা এইদিকে দিতেই দা হরি ওম আসলে তেল লেগে গেছে ও ঠিক আছে আছে আচ্ছা আমার এখানে আছে হ্যাঁ আমি মানে একটু কিছু লেগে গেল তাহলে ঠিক আছে বড় করতে হবে নাকি রে? বাহ আমরা বর্ধা ভাইকে ফোন করব বর্ধা ভাইকে ভিডিও কল করব আরেকবার বেজে দিই হয়ে যাবে আমি তো করব ছোটদাকে ভিডিও কল করে আমি বর্ধা ভাইকে ভিডিও কল করব আসলে তো খাবি সকাল ঠোকাটা বেশি কি আর পল্টু উলু দে ও সেপালির কেকটা গিয়ে দিয়ে দিলে তো ওই সেটা দাও নাকি হ্যাঁ কত স্পিডে দিয়ে আসছে রে বাবা আর ঢুকে গেছিল ইয়েতে ভাই এমন ফোড়া দিয়ে আকিয়া সুন্দর আকিয়া চলে গেছে তোমার বউ বডি দি হ্যাঁ কেন চন্দন দাই পাশে আছে তো হরি ওম আর পল্টু তো দাদা না আমাকে কতগুলো খাবে না আইসপান বাবা চিরঞ্জীবী রহো ভাই একটা 100 টাকা নিয়ে আসো। গটর মায়া হো কোন মিষ্টিটা খেয়ে নিয়েছিলি 100 টাকা নিয়ে আসো এটা কি পুরো খেতে পারবি আপনার মর্জি তোমার ভাই ফটো দেখতে পেলাম तो देखिए गाइस ये हमको खिला रहा है अभी दे दिसे अभी हमारा भी फर्ज बनता है इनको खिलाने के लिए तो पूरा खाइए नहीं 201 টাকা কে দিল का जितना चाहिए उतना देना चाहिए ভাই আরে ভাই এই আর বেশি দিস না আরে ভাত খাবি না তো ছোট টাকা এলো বাদি तो गाइस यहाँ पे देखिए हमारा ऑल फैमिली अभी कैमरा दिखाओ भाई लोग बैठे हैं बहन लोगों से ले रहा हूँ হাই थैंक यू मेरे बड़ी पका मेरा गिफ्ट भाई देखे क्या